আকাশে পাখির নেই কোনো নির্দিষ্ট সীমান্ত, তাই প্রতি বছর শীতকাল এলেই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ঝাঁকে ঝাঁকে আমাদের দেশে উড়ে আসে প্রায় ৮০ প্রজাতির পাখি। চামচঠুঁটি, গাংচষা, পালাসিকুড়া ঈগল, জৌরালি, বিভিন্ন প্রজাতির হাঁস, ফুটকি, বাটানসহ বহু বিচিত্র পাখির কিচিরমিচিরে মুখর হয়ে ওঠে আমাদের জলাভূমিগুলো, যেন পাখির এক বর্ণিল স্বর্গরাজ্য। দেশ থেকে দেশান্তরে ঘুরে বেড়ায় বলে এই পাখিগুলোকে বলা হয় পরিযায়ী পাখি। ঠিক কবে থেকে পাখিরা নিজেদের জায়গা ছেড়ে পরিযানে অভ্যস্ত হলো সে সম্পর্কে একদম সঠিক ইতিহাস জানা না গেলেও গ্রিক দার্শনিক অ্যারিস্টটল আর কবি হোমার পরিযায়ী পাখি দেখেছিলেন আজ থেকে প্রায় ৩০০০ বছর আগে। পরিযায়নের সময় কোনো কোনো পাখিকে এক বছরে এতটাই পথ পাড়ি দিতে হয় যা প্রায় একবার পৃথিবী ভ্রমণের সমান। পাখি পরিযায়নের অন্যতম কারণ খাদ্যের সহজলভ্যতা ও বংশবৃদ্ধি। আবহাওয়া এদের পরিযায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বেশিরভাগ পরিযায়ী পাখি পরিযায়নের জন্য একটি সুনির্দিষ্ট পথ অনুসরণ করে, যাকে ফ্লাইওয়ে বলা হয়। একটানা দূরত্ব অতিক্রমে জুড়ি নেই জৌরালির। এদিকে উচ্চতা অতিক্রমের বড় রেকর্ডটি আছে দাগি রাজহাঁসের দখলে। সুদূর তিব্বত থেকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে আরও আসে পালাসিকুড়া ঈগল। চলার পথে ঝড়ঝঞ্ঝা, প্লেনের প্রোপেলার ও উইন্ডমিলের পাখা কিংবা উঁচু পাহাড় পেরোবার ঝোঁককে পেরিয়ে তবেই এরা আমাদের দেশে আসে। পরিযায়ী পাখিদের এই যে যাতায়াত ব্যবস্থা তা কিন্তু বড্ড আশ্চর্যের। দিক ঠিক রাখতে এরা লক্ষ্য রাখে সূর্য, নক্ষত্র, পাহাড় কিংবা সমুদ্র উপকূলের অবস্থানের উপর। কোনো কোনো পাখি ভরসা রাখে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুভবেও। বেশিরভাগ পাখি শীতকালে পরিযায়ন করলেও মাছরাঙার মতো কিছু পাখি আছে যারা গ্রীষ্মকালে এদেশে আসে এবং শীতের শুরুতেই চলে যায়। এছাড়াও রয়েছে সুমচা, যারা বসন্তে বা হেমন্তে খুব অল্প সময়ের জন্য এদেশে আসে। এদের বলা হয় পান্থ পরিযায়ী। এসব পাখিরা আমাদের দেশে আসে সমৃদ্ধির বার্তা নিয়ে। ক্ষতিকর পোকামাকড় খেয়ে প্রকৃতি নির্মল রাখার পাশাপাশি ওদের বিষ্ঠা নাইট্রোজেন যোগায় জলাভূমিতে। এতে জলজ উদ্ভিদ জন্মে প্রচুর, যে কারণে মাছেরাও পায় তাদের উপযুক্ত খাবার। আমাদের হাওর, বাওর, মোহনা, চর ও উপকূলীয় অঞ্চলে মিষ্টি সকাল জাগে পরিযায়ী পাখিদের কলরবে। ওদের বুনো পালকের ঝলমলে রং মেখে শীতের দিনগুলো হয়ে ওঠে রঙিন, চঞ্চল আর সুন্দর। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে প্রকৃতি কথার সাথেই থাকুন।